নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সকলেই জানেন আমি হোমিওপ্যাথি মেডিসিন রিলেটেড ভিডিও বানাতে থাকি। তাই আপনারা যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আমার যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। এবং অবশ্যই বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে বন্ধুদেরকেও এই ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজকের মেন টপিক হচ্ছে কফ কাশিতে বাপি কফ কীরকম কাজ করে এবং কীভাবে কার্যকারিতা এর আমরা অনেকেই জানি, যারা হোমিওপ্যাথি দোকানদার বা হোমিওপ্যাথি ডক্টর আছেন। বাপি কফ মানুষের কাছে একটা কিন্তু ভালো প্রভাব বিস্তার করেছে। অনেক দোকানে নর্মালি লোক এসে বলে বাপি কফ দিন, বাপি কফ দিন। তো বাপি কফের এই জনপ্রিয়তাটা কিন্তু অবশ্যই আমাদের ওয়েস্ট বেঙ্গলে অনেকটাই আছে, এবং সেই জন্য আজকে আমি ভাবলাম যে না, বাপি কফ নিয়ে একটা ভিডিও বানাই এবং বাপি কফের গুণগত মান, বাপি কফে কী কী আছে, সমস্ত কিছু আপনাদের কাছে আমি এই ভিডিওতে তুলে ধরবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, বাপি কফ আমাদের হোমিওপ্যাথি কফ সিরাপের মধ্যে একটি জনপ্রিয়তা এমনভাবে প্রভাব বিস্তার করে ফেলেছে যে মানুষের মুখে মুখে বাপি কফের নামটা কিন্তু ছড়িয়ে গেছে। আপনারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যেখানেই আপনার দোকান হোক না কেন, আপনি কিন্তু দেখতে পাবেন যে বাপি কফ আপনার দোকানে অবশ্যই মানুষ খোঁজ করে, কারণ বাপি কফের জনপ্রিয়তাটা এভাবেই বৃদ্ধি হয়েছে। এবং বাপি কফ সত্যিই খুবই ভালো একটি কফ সিরাপ এবং অবশ্যই কার্যকরী। প্রত্যেকটা দোকানে এই কফ সিরাপটি রাখা দরকার বলে আমি মনে করি, কারণ বাপি কফের যে একটা বেস তৈরি হয়েছে, সেই বেসটা কিন্তু খুব ভালো ভালো কোম্পানির কফ সিরাপ, যেমন আপনার রেকোয়েজের কফ সিরাপ আছে, আপনার এসবিএল কোম্পানির স্টোবাল কফ সিরাপ আছে, কিন্তু বাপি কফের যে ক্রেজ, বাপি কফের যে চাহিদাটা, সেটা কিন্তু মানুষের মধ্যে আছে। তাই অবশ্যই বন্ধুরা, বাপি কফ আপনার হোমিওপ্যাথি দোকানে, যে কোনো দোকানে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। এবং বাপি কফের মধ্যে অতিরিক্ত পরিমাণে আপনার ওসিমাম স্যাক্টাম, জাস্টিসিয়া, আরালিয়া, সেনেগা, এই সমস্ত ঔষধগুলো কিন্তু ভরপুর পরিমাণে দেওয়া আছে। তার জন্য আপনাদের কার্যকারিতাটা এতে বেশি হয়। এই কফ সিরাপটা খেয়ে কিন্তু অনেকে, যারা বহু ডাক্তার দেখিয়েছেন কিন্তু তাদের সর্দি যায়নি, কফ যায়নি, তারা কিন্তু বাপি কফ খেয়ে সেই সর্দি কফটাকে নির্মূল করতে পেরেছেন। তাই বাপি কফের যে ক্রেজ, এই ক্রেজটা কিন্তু মানুষের মনের মধ্যে আছে। তো বন্ধুরা, চলুন দেখা যাক যে এর মধ্যে কী কী ঔষধ আছে। এর মধ্যে আছে আরালিয়া, বেলেডোনা, ব্রায়নিয়া অ্যালবা, ডোরসেরা, ইপিক্যাট, জাস্টিসিয়া, মেন্থা, ওসিমাম স্যাংটাম, ওসিমাম স্যাংটাম মানে হচ্ছে তুলসী, সেনেগা এবং সিরাপ বেস। এটা হচ্ছে একটু মিষ্টি মিষ্টি লাগবে, কারণ যাতে আপনাদের খেতে অসুবিধা না হয় সেই জন্য। এবং বন্ধুরা, এর নির্দেশিকা এই প্যাকেটের মধ্যেই দেওয়া আছে, দেখুন। এই অত্যাশ্চর্য হোমিওপ্যাথিক সংমিশ্রণটি ব্রঙ্কিয়াল ইনফেকশান, যদি আপনার ব্রঙ্কিয়াল ইনফেকশান হয় তাতেও কিন্তু এটা কাজ হবে। ফ্লু, স্কারলেট ফিভার, জ্বর, মাথা ধরা, হুপিং কাশি, এই সমস্তর উপরে কাজ করবে। প্লাস শরীরের স্বাভাবিক মিউকাসে সিক্রেশনে প্লুরিসি, ফ্লুরোডাইন, ফেরিনজাইটিস, প্যাকটিক কাশিতে ভালো কাজ করে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে বাপি কফটা কেন এত জনপ্রিয়। কারণ বাপি কফের মধ্যে, এবং বাপি কফ কিন্তু আমরা ছোটোবেলা থেকে, যেহেতু আমাদের হোমিওপ্যাথি দোকান সেহেতু, এবং আমার বাবা দাদুরা একজন হোমিওপ্যাথি ডাক্তার ছিল, তো সেই জন্য আমরা কিন্তু ছোটোবেলা থেকে এই বাপি কফ খেয়েছি। এবং আরও আমাদের একটা দোকানে 10 রকমের কফ সিরাপ আছে, কিন্তু তার মধ্যেও কিছু বিশেষ বিশেষ জিনিসগুলো আমি আপনাদের কাছে ভিডিও হিসাবে তুলে ধরবো। এবং আমি আগামী দিনে অবশ্যই এসবিএলের স্টোবাল কফ সিরাপ, রেকোয়েজের জাস্টিউসিন 6 নম্বর কফ সিরাপ, রিলিফ কফ সিরাপ, কোএক্স, ভার্গাভের কোএক্স, জার্মানের রেসমি এবং আমেরিকানের সব রকমের কফ সিরাপ নিয়ে আমি আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করব, আলোচনা করব। তাই যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা, এটি 115 ml এবং 450 ml উপলব্ধ আছে মার্কেটে, এবং 115 ml এর নতুন দাম হয়েছে এই 2021-এ 95 টাকা।
যে কোনো হোমিওপ্যাথি দোকানে আপনি খোঁজ করলে পেয়ে যাবেন। 90% দোকানদার, হোমিওপ্যাথি দোকানদার বাপিকপ রাখে এবং 10% তারা এর গুণগত মান মনে করি জানে না বা তাদের কাছে কেউ জিজ্ঞেস করে না, কিন্তু 90% হোমিওপ্যাথি দোকানে আপনি অবশ্যই এই বাপিকপ পেয়ে যাবেন। তো যদি আপনারা মনে করেন যে বাপিকপ ছাড়াও আরও কী কী ভালো কফ সিরাপ আছে, তাছাড়া কী কী আমাদের হোমিওপ্যাথি লেভেলে কফ সিরাপ যা আপনাদেরকে সুস্থ করে তুলতে সাহায্য করবে, সেসব আমি আমাদের নেক্সট ভিডিওতে অবশ্যই বলে দেবো। তো বন্ধুরা, বাপিকপের এই নির্দেশিকা এবং এই সমস্ত কিছু আপডেট আমি আপনাদেরকে আজকের ভিডিওতে দিলাম। নেক্সট ভিডিওতে নেক্সট কোনো আলোচনা নিয়ে অবশ্যই দেখা করবো।